এইগুলো ভাই আমাদের লক্কা পায়রা, এতে ম্যাড্রাস আছে, সুন্দরী আছে, আরও বিভিন্ন রকমের পায়রা আছে যেটা 5 ঘন্টা ওড়ে। কোনোটা সৌন্দর্যের জন্য সুন্দর, এটা হচ্ছে এই পায়রাটা ঘাড় কাঁপায় বেশিরভাগ এই পায়রাটা। আর এই যে দুটো পায়রা, এরকম আরও পায়রা আছে। 3টে পায়রা ডিম পেড়ে বাচ্চা ফুটিয়েছে। দেখেন এইটা হচ্ছে সুন্দরী, আর এই লেজ খাড়াটা হচ্ছে লক্কা। এই যে একটা বাচ্চা, এখানে দুটো বাচ্চা আছে। এইটাই ডিম পারছে, ডিম পেড়ে তাও দিচ্ছে। আর এইটাই আরো দুটো আছে বাচ্চা। আপনারা চাইলে কিনতে পারেন, রানাঘাট, নদিয়া, মণ্ডলপুকুর। এই সাইডে পাখির ঘর, ওইদিকে আরো বড় মাছের ফার্ম আছে।